হ্যালো বন্ধুরা, আজকে দেখছি এখানে বৃষ্টি হচ্ছে, খুবই বৃষ্টি হচ্ছে। তো আজকে দেখলাম কি নেচার স্পিরিটস, মানে এত কি ফরমেশন হয়েছে নেচারের যে তোমরা দেখলেও অবাক হয়ে যাবে। তবে আমি তোমাদের দেখাচ্ছি ট্রান্সফরমেশন। বলতে গেলে এখন আমি তোমাদের দেখাতে পারবো না, কোনটা ছবিও আমি তুলেছি তোমাদের এখন দেখো। কারণ কি বৃষ্টিটা একে খুব জোরে হচ্ছে, দেখছো ডিভাইসে পুরো জল হয়ে গেছে। আর এখন ডিভাইস যদি জলে ওর জন্য একটা ভয় থাকে। ওর জন্য আমরা পরে ভিডিওটা মিলবো। তো এই ভিডিওতে আমি তোমাদের এগুলো দিয়ে দিচ্ছি, কিন্তু আমি আমার এমনিতে প্রোফাইলে মানে আমি ওই পিকচারগুলো দেবো ভালো করেই, তোমরা সব দেখতে পাবে। বেশিরভাগ বৃষ্টিতে একটু আতখাচড়া হলেও ভালো করেই ছবিটা তো আমরা অনেক চেষ্টা করেছি, এখনও দেখাতে পারি। কিন্তু ডিভাইসটা এখন পরিষ্কার করলাম, এই দেখতে পাচ্ছ, আমার মনে হয় তোমরা দেখতেই পাচ্ছ এই যে নেচার স্পিরিটস। ঠিক আছে বন্ধুরা, আপাতত এখন আমি যাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে উইথ নিউ ইন্টেলিজেন্স। এখন আমি যাই, নিজেরও আমার চুলের অবস্থাটাই দেখো, আমি ভিজেও গেছি, কারণ আর ভিজতে ইচ্ছা করে সব বাচ্চাগুলো। তো তোমাদের ব্লগ করতে গিয়ে সাবস্ক্রাইব করবে, লাইক করবে ফর নেক্সট ভিডিও। আমি পিকচারগুলো প্রোফাইলে দিয়ে দেবো।